নমস্কার বন্ধুরা, আজকের রাতের খাবারেতে নিয়েছি মোরগ পোলাও করেছি আর একটুখানি লিভার মানে মেটে আলু দিয়ে আর এক রকমের সবজি এখানে পাওয়া যায়, সেটা দিয়ে তৈরি করেছি। এটা আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় না, তাই নামটা আমি বলতে পারছি না। সঙ্গে একটুখানি শসা, একটু গাজর কেটে নিয়েছি। এই ছিল আজকের খাবার। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। থ্যাংক ইউ ভেরি মাচ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। বাই বাই। Guten Abend, Freunde. Heute habe ich Pilaw gemacht mit Hühnerfleisch. Dazu habe ich Hühnerleber mit Kartoffeln und Curry gemacht. Und es gibt noch Karotten und Gurkenscheiben dazu. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Wiedersehen.